এক ব্যক্তির ঘরের বারান্দায় ফুলের টবে ছোট্ট একটি বাসা বেঁধেছে লাইট-ভেন্টেড বুলবুল নামক এই পাখি। ছোট ছোট ঘাস আর লতাপাতা দিয়ে 10 থেকে 12 দিনের মাথায় বুলবুল দম্পতি তৈরি করা সম্পূর্ণ করেছে তাদের এই ঘর। এতদিনের অক্লান্ত পরিশ্রমের পর ঘরটি তৈরি করা সম্পূর্ণ হয়েছে, তাই তো আজ স্ত্রী বুলবুল পাখিটি এতটা খুশি। ঘর তৈরি সম্পূর্ণ হওয়ার ঠিক পরের দিনই মা বুলবুল পাখিটি বসে পড়েছে ডিম পাড়তে। ডিম পাড়তে বসার মাত্র 8 থেকে 10 দিনের মাথায় মা পাখিটি সাদা, কালো আর বাদামি রঙের মিশ্রণে অদ্ভুত সুন্দর চারটি ডিম পেড়েছে তাদের এই ছোট্ট ঘরের মাঝে। ডিম পাড়া সম্পূর্ণ হওয়ার পর বুলবুল দম্পতি পালাক্রমে 15 থেকে 18 দিন ডিমগুলোতে তা দেওয়ার পর এক এক করে ডিমগুলো ফুটে বেরিয়ে আসতে শুরু করেছে ছানাগুলো। তবে প্রায় সময়ই তাদের ঘরের আশপাশে অন্য প্রজাতির পাখিরা এসে তাদের বিরক্ত করত, কিন্তু বুলবুল দম্পতি এভাবেই তাদের তাড়িয়ে দিত। ডিম ফুটে ছানাগুলো বেরিয়ে আসার পর বুলবুল দম্পতি পালাক্রমে আহার সংগ্রহ করা এবং ছানাদের দেখভাল করার কাজটি পালন করে যেত। একজন আহার নিয়ে ঘরে ফিরলে অন্যজন বেরিয়ে পড়ত আহারের খোঁজে। নানা ধরনের পোকামাকড়, ঘাসফড়িং ইত্যাদি হলো তাদের মূল খাবার। দেখতে দেখতে 10 থেকে 12 দিন কেটে গেছে। ইতিমধ্যে ছোট্ট ছানাগুলো বেশ বড় হয়ে উঠেছে। এখন তারা ছোট্ট এই বাসাটি ছেড়ে গাছের ডালে গিয়ে বসতে শিখেছে। এভাবেই একদিন একটি ছানা বাসা থেকে ধীরে ধীরে কোনোভাবে গাছে উঠে পড়ে, কিন্তু হুট করে সে গাছ থেকে নিচে পড়ে যায়। আর ওই ছোট্ট ছানাটিকে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় কুড়িয়ে পান একজন হৃদয়বান মহিলা। পানিতে ভেজা ছোট্ট বুলবুল পাখির ছানাটিকে দেখতে পেয়ে খুব মায়া হয় তার। তাই তো হৃদয়বান মহিলাটি ছানাটিকে সাথে করে নিয়ে যায় তার ঘরে। ছানাটিকে ঘরে নিয়ে আসার পর তিনি এভাবেই আদর আর ভালোবাসা দিয়ে ছানাটিকে আপন করে নেন। শুধুই মহিলাটি নয়, হৃদয়বান ওই মহিলাটির হাজবেন্ডও ধীরে ধীরে গড়ে তুলছে ওই ছোট্ট বুলবুল পাখিটির সাথে বন্ধুত্ব। অন্যদিকে বারান্দায় ঘর বাঁধা ওই বুলবুল দম্পতি তাদের একটি ছানাকে হারানোর পর তারা আর কখনোই ছোট্ট ছানাগুলোকে বাসায় একা ফেলে খাবারের সন্ধানে বের হতো না। এভাবেই একদিন যখন পুরুষ পাখিটি ছানাগুলোর দেখভাল করছিল, ঠিক তখনই ওই ঘরের মালিকের পোষা বিড়ালটি সুযোগ বুঝে হামলা করে বসে বাবা পাখিটির উপর। রাক্ষসী বিড়ালটি শেষমেশ এইভাবেই নৃশংসভাবে হত্যা করে বাবা পাখিটিকে। এক সন্তান আর স্বামীকে হারিয়ে স্ত্রী পাখিটি বিপাকে পড়ে যায়, কারণ তার যে এখন বাকি থাকা ছানাগুলোর দেখভাল করে বড় করে তুলতে হবে। অন্যদিকে বুলবুল দম্পতির হারিয়ে যাওয়া ছানাটি এখন বেশ ভালোই আছে। ছোট্ট ছানাটির আদর যত্ন করে তারা ধীরে ধীরে বড় করে তুলছে তাকে। নিয়ম করে ছানাটিকে খাবার খাইয়ে দেওয়া, গোসল করানো, এ সবকিছুই করছে তারা। তাই তো ছানাটি হয়তোবা তাদেরকেই বাবা মা মনে করতে শুরু করেছে, যার কারণে বুলবুল পাখির ছোট্ট ছানাটি ভয় না পেয়ে কিছুক্ষণ মাথায় আবার কিছুক্ষণ হাতের উপর বসে খেলা করে তাদের সাথে। হৃদয়বান ওই মহিলাটির হাজবেন্ড এভাবেই উড়তে শিখাচ্ছে ছানাটিকে। অন্যদিকে বাবারা ছানাগুলোর দেখভাল করে বেশ বড় করে তুলেছে মা পাখিটি। আর কিছুদিনের মধ্যেই হয়তোবা তারা তাদের এই ছোট্ট বাসাটি ছেড়ে উড়াল দিবে। এদিকে এই ছানাটিও পুরোপুরি বড় হয়ে গেছে, সে এখন পুরোপুরি উঠতেও শিখেছে। তাই তো এখন সারাটা দিন বুলবুল পাখির ছোট্ট ছানাটি তার ত্রাণকর্তা এই দুজনের সাথে খেলে বেড়ায়। খাবার সময়, ঘুমানোর সময়, বিকালে ঘুরতে বের হওয়ার সময়, ধরতে গেলে প্রায় দিনের পুরোটা সময়ই বুলবুল পাখির ছোট্ট ছানাটির সাথে খুব আনন্দেই সময় কাটছে তাদের। পাখিটা এখন পুরোপুরি উঠতে শেখার পরও তার ত্রাণকর্তাই দম্পতিকে ছেড়ে উড়ে চলে যায়নি। মহিলাটি ঘুমাতে গেলেও বুলবুল পাখিটি এইভাবেই তার ঘাড়ের উপর বসেই ঘুমিয়ে রাত্রি যাপন করত। মাঝে মধ্যেই নিজের খাবার ছেড়ে তাদের খাবারেও ভাগ বসাতো বুলবুল পাখিটি। এদিকে বুলবুল পাখির বাকি থাকা 3টি ছানা আজ তাদের বাসা ছেড়ে বেরিয়ে পড়েছে। বাসা থেকে চলে যাওয়ার পরও মা পাখিটি তাদের আহারের যোগান দিয়ে যায়, কারণ তার আদরের ছোট্ট ছানাগুলো এখনো পুরোপুরি বড় হয়নি। তারা আর হয়তোবা 5 থেকে 7 দিন পরেই মাতৃবন্ধন ছিন্ন করে উড়ে চলে যাবে কোনো এক নতুন ঠিকানার খোঁজে। আর অন্যদিকে হৃদয়বান দম্পতির আদর, যত্ন, ভালোবাসা পেয়ে বড় হয়ে উঠেছে এই বুলবুল ছানাটিও। কিছুদিন পরেই ছানাটি তার ত্রাণকর্তা এই দম্পতির ভালোবাসা ছিন্ন করে বেরিয়ে পড়েছে তার
আপন ঠিকানায়। এই দেখে ওই দম্পতি যতটা না দুঃখ পেয়েছেন তার চেয়ে বেশি খুশি হয়েছেন তারা, কারণ তারা বাবা মাহারা এই ছোট্ট ছানাটিকে একটি নতুন জীবন দিয়ে প্রকৃতির মাঝে ফিরিয়ে দিতে সক্ষম হয়েছে। আর তারা খুব ভালো করেই জানেন বন্যরা বনে সুন্দর আর শিশুরা মাতৃকোলে।